থ্যাংক ইউ। এখন আমরা সিঙ্গালিলা ন্যাশনাল পার্কের ভেতরে আছি অফিসিয়ালি। আর এখানে আমাদের যে কোনো সময় সঙ্গী হতে পারে লেপার্ড, অর্থাৎ চিতা, রেড পান্ডা, তারপর ভালুক এবং বিভিন্ন স্পিসিসের পাখি, হিমালয়ান শকুন, বার্কিং ডিয়ার, তারপরে বন্য শূকর, আর অনেক রকমের প্রজাতিতে এই পুরো পার্কটা ভর্তি। তো কোটি টাকা দিলেও আপনি আসলে এরকম কোনো দৃশ্য পাবেন না কোথাও। সো সবার একবার হলেও ট্রাই করা উচিত জীবনে। থ্যাংক ইউ।